বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবী যে এমন সুন্দর দয়ার নবী খুজা পাইবানি এমন সুন্দর দয়ার নবী খুজা পাইবানি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবী যে জোরে বলো সুবহানাল্লাহ বিজ্ঞানীরা বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায় বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায় অঙ্গ নবী রকেট ছাড়া মিয়ারাজ শরীফে যা আর একটু জোরে হবে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায় বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায় অঙ্গ নবী রকেট ছাড়া মিয়ারাজ শরীফে যায় বলো সেই যুগে কি বলো সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে এমন সুন্দর দয়ার নবী খুজা পাইবানি এমন সুন্দর দয়ার নবী খুজা পাইবানি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে জোরে বলো সুবহানাল্লাহ আবু বকর সিদ্দিকীরে সাপে কামড়াইছে আবু বকর সিদ্দিকীরে সাপে কামড়াইছে আর অঙ্গ নবীর থুতু দিয়া ভালা হইয়া গেছে আর একটু জোরে হবে তোমার নতুন বিয়ে হয়েছে ভাই তাহলে তোমার মুখ বন্ধ কর এই বলো খবর আল্লাহ বলো জানো নতুন বর এখানে বসে রয়েছে আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে একটু থুতু লাগিয়ে দেওয়ার সাথে সাথে বিষপানি হয়ে গেল এখন একটা কথার কথা ধরে নেন এই গ্রামের একটা বাচ্চাকে আল্লাহ না করুক সাপে কামড়ালো এখন এই বাচ্চার বাপ বলবে এত রাত্রি কোন গুণিনীর কাছে যাবো একটা কাজ করি ইমরানের সঙ্গে একটা মোটা পানা লোক এসে দাড়ি ফাড়ি বড় বড় বেশ মোটা সোটা পানা পিস সাহেব ওর কাছে লিসো দেখো থুতু দিলি যদি বিষ পানি হয়ে যায় তা চলে এলো মোটাভার কাছে প্রথম আমারে বললে আমি বললাম এই হুজুর রয়েছে হুজুরি কাছ দাও আর হুজুর যদি একটু থুতুলে লাগিয়ে দেয় বিষ পানি হবে বিষ পানি হবে অ্যালার্জি হয়ে যাবে মোটা ভাই থুতু দিলি অ্যালার্জি আমার রসুল থুতু দিলি বিষ পানি হয় মোটা ভাই দিলি অ্যালার্জি হবে তাই কবি লিখছে দেখে আবু বকর সিদ্দিকী রে সাপে কামড়াইছে আবু বকর সিদ্দিকী রে সাপে কামড়াইছে অঙ্গ নবীর থুতু দিয়া ভালা হইয়া গেছে বলো সেই যুগে কি বলো সেই যুগে কি অজাপতি এগুলো ছিল নি সেই যুগে কি অজাপতি এগুলো ছিল নি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি